আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে আমার পরবর্তী ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে আসলে কথা বলবো স্যামসাংয়ের ওয়াশিং মেশিন নিয়ে, স্যামসাংয়ের 8 কেজি ওয়াশিং মেশিন নিয়ে। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আমি আপনাদেরকে টোটাল ডিটেলস জানাবো এটার। তো চলুন শুরু করি। তো এখন আমি যে মডেলটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্যামসাংয়ের ফ্রন্ট লোডিং 8 কেজি। এটার ক্যাপাসিটি হচ্ছে 8 কেজি। কালারটা দেখেন, সিলভার কালারের ভেতর খুবই সুন্দর দেখতে, গর্জিয়াস একটা কালার, এবং লুকটাও কিন্তু অনেক সুন্দর দেখেন। এটার কন্ট্রোলারটা এখানেই পেয়ে যাব। আপনি কী ধরনের ওয়াশ চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। সব অপশনগুলো এখানে দেওয়া আছে দেখেন। আপনি কী ধরনের ওয়াশ চাচ্ছেন প্রত্যেকটা অপশন আলাদা আলাদা করে দেওয়া আছে, যে কটন, কটন, সব অপশনগুলো কিন্তু এখানে দেওয়া আছে। আর পুরো মেশিনটাই কিন্তু অটো। আপনি জাস্ট এখান থেকে ওয়াশ সাইকেল সিলেক্ট করবেন আর সব কিছু অটোমেটিক্যালি কিন্তু আপনার নিয়ে নেবে। এখানে 15 মিনিটের একটা কুইক ওয়াশ পেয়ে যাবেন। যদি আপনারা দ্রুত ওয়াশ করতে চান, দেখা যাচ্ছে বাইরে গেছেন, 2 ঘন্টা মতো হয়েছে, বাইরে ছিলেন, আসছেন, চাইলে ওই কাপড়টা কিন্তু আপনি 15 মিনিটের একটা ওয়াশ কিন্তু করতে পারবেন। এর ভেতরটা যদি আমরা একটু দেখি, দেখেন, আপনারা ওয়াশিং মেশিন কেনার সময় প্রথমে যে বিষয়টা দেখে নেবেন সেটা হচ্ছে ড্রাম। কারণ ওয়াশিং মেশিনের এই ড্রামটাই মেন। আপনারা এই ড্রামটা কিন্তু দেখে নেবেন। স্যামসাং যে ড্রামটা ইউজ করছে এটা হচ্ছে ডায়মন্ড শেপ ড্রাম। দেখেন, এটা হচ্ছে ডায়মন্ড শেপ ড্রাম। এটার ওয়াটার এক্সিস্ট হোলগুলো দেখেন, খুবই সুন্দর। তাছাড়া এখানে সর্বাধিক ফেব্রিক কেয়ার পাচ্ছেন। আপনাদের অনেকের ভয় থাকে যে ওয়াশিং মেশিনে কাপড় যদি পরিষ্কার করি দেখা যাচ্ছে যে কাপড়ের রং উঠতে পারে বা কাপড় ছিঁড়ে যেতে পারে, এরকম ভয় আসলে অনেকে পেয়ে থাকেন। বা অনেক কাপড়ে আছে যে কাপড়গুলোতে আসলে লোম উঠে, তো সুতা ওঠে, আপনারা অনেকেই এই ধরনের ভয় পেয়ে থাকেন। তো স্যামসাংয়ের ডায়মন্ড শেপ ড্রাম যেটা আপনাকে 100% ইনশিওর করবে সেটা হচ্ছে আপনার কাপড়ে সর্বাধিক ফেব্রিক কেয়ার থাকবে। আপনার কাপড়ে কোনো ধরনের কোনো সমস্যা কিন্তু হবে না। অ্যান্ড ওয়াশটা খুবই ভালো হবে, পাওয়ারফুল ওয়াশ পাবেন ডায়মন্ড শেপ ড্রামে। তাই আপনার অবশ্যই ওয়াশিং মেশিন কেনার সময় অবশ্যই ড্রামটা দেখে নেবেন। এবং এখানে কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ একটা টেকনোলজি পেয়ে যাবেন, সেটা হচ্ছে ইকো বাবল টেকনোলজি। দেখেন, ইকো বাবল টেকনোলজিটা আমরা এখানে পেয়ে যাব। এটার কাজ হচ্ছে, নর্মালি আমরা যখন বাসায় কাপড় ওয়াশ করি দেখা যাচ্ছে যে আমরা ডিটারজেন্ট মিশ্রিত পানির ভেতরে অনেকক্ষণ কাপড় আসলে ভিজিয়ে রাখি, যার কারণে কি হয়, আপনার ওই ডিটারজেন্ট মিশ্রিত পানিটা কাপড়ের সুতার ভিতর ঢুকে যায় এবং ময়লাগুলো কিন্তু বের করে আনে। আর এইখানে যে টেকনোলজিটা পেয়ে যাচ্ছেন, সেম টেকনোলজিটা এখানেও পেয়ে যাবেন। আপনার ডিটারজেন্ট, বাতাস, পানি একত্রিত হয়ে আপনার একটা বাবল তৈরি করবে, যেখানে প্রচুর পরিমাণে বাবল হবে। বাবল পানিতে কাপড় অনেকক্ষণ ভিজিয়ে রাখবে, যার কারণে আপনার কাপড়টা কিন্তু আরও ভালো ওয়াশ হবে। সো এখানে কিন্তু খুবই ভালো একটা অপশন আপনি এখানে পেয়ে যাবেন, যে ইকো বাবল টেকনোলজিটা এখানে পেয়ে যাচ্ছেন। এবং এখানে কিন্তু সিরামিক হিটারও পেয়ে যাচ্ছেন, এই অপশনটাও পেয়ে যাচ্ছেন। আপনাদের অনেকের চাহিদা থাকে এটা, হিটার অপশনটাও পেয়ে যাচ্ছেন। এখানে আপনার 95% পর্যন্ত কিন্তু কাপড় ড্রাই করবে। এটা অনেকের চাহিদা থাকে যে আসলে ওয়াশিং মেশিনে কী ধরনের হবে, শুকাবে, কত পার্সেন্ট শুকাবে। তো আপনাদের এই সমস্যার সমাধান কিন্তু এই মেশিনটাই হয়ে যাবে। অলমোস্ট শুকিয়ে যাবে, সামান্য একটু থাকবে, যেটা আপনার নর্মালি ফ্যানের বাতাসে দেখা যাচ্ছে 2 থেকে 5 মিনিট রাখলে পরেই এটা শুকিয়ে যাবে। তো সুন্দর অপশনটা কিন্তু স্যামসাংয়ে পেয়ে যাবেন। অ্যান্ড এখানে হচ্ছে আপনার ডিটারজেন্ট প্লাস চাইলে সফটওয়্যার জাতীয় লিকুইড দিতে চান তাহলেও দিতে পারবেন। 2টা অপশন এখানে পেয়ে যাবেন। আর ওয়াশিং মেশিনের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সেটা হচ্ছে ওয়াশিং মেশিনটা ইনভার্টার কিনা, মোটরটা আসলে ইনভার্টার কিনা। কারণ এখনকার যুগে ইনভার্টার খুবই প্রয়োজনীয়। তো এখনকার যুগে আসলে যেটা বেশি ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে আপনার যে ওয়াশিং মেশিনটি কিনতেছেন সেটা আসলে ইনভার্টার কিনা সেটা দেখে নেওয়া, কারণ ইনভার্টারটা খুবই প্রয়োজনীয়। আর ইনভার্টার আপনার মোটরের স্পিডটাকে কন্ট্রোল করবে, প্লাস হচ্ছে এনার্জি সেভিং করবে। আগে দেখা যাচ্ছে যে আপনার বিদ্যুতের যে ইউনিটের যে দামটা ছিল সেটার তুলনায় কিন্তু এখন অনেক বেশি। তো এই জন্য আপনার ইনভার্টার খুবই প্রয়োজনীয়। আর ইনভার্টারের জন্যই কিন্তু আপনি
মোটর মোটর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি 10 বছর পাচ্ছেন। এর জন্য অবশ্যই আপনারা মেশিনটা ইনভার্টার কিনা সেটা দেখে নেবেন। ইনভার্টার মেশিন অবশ্যই আপনারা পারচেস করবেন। আর স্যামসাংয়ের 8 কেজি ওয়াশিং মেশিনে কিন্তু বিগ একটা ডিসকাউন্ট অফার চলতেছে এখন। এটার মডেলটা হচ্ছে WW80J। এটা বর্তমান প্রাইস আপনার 61,900, 7,000 টাকায় কিন্তু ডিসকাউন্ট চলছে। মাত্র 54,900 টাকায় কিন্তু এই ওয়াশিং মেশিনটা আপনারা পারচেস করতে পারেন। তো এই ছিল আমার আজকের 8 কেজি স্যামসাংয়ের 8 কেজি ওয়াশিং মেশিনের ফুল ডিটেলস। তো আপনারা চাইলে কিন্তু ওয়াশিং মেশিনটা পারচেস করতে পারেন মাত্র 54,900 টাকায়। এই ওয়াশিং মেশিনটি কিন্তু এখন পেয়ে যাবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। বাসায় বসেই আপনারা অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।